হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা রহমান চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে। সকাল 6টা বাজে উঠে গিয়েছি মেট্রো রেলে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই মিলে। আমাদের বাসা থেকে যেতে মাত্র 10 মিনিট লাগে। রিক্সা নিয়ে নিয়েছি। ঠান্ডা বাতাস উপভোগ করতে করতে চলে গেলাম মেট্রো রেলের সামনেই। আমরা ভেবেছিলাম অনেক ভিড় থাকবে, অথচ যেয়ে দেখি পুরাটাই খালি। আমরা সবাই কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম, এরপরে উপরের দিকে চলে গেলাম, কারণ রেল ছেড়ে দিবে এর জন্য। ভেতরে ঢোকার পরেই দেখা গেল সব কিছু আপনার বুঝতে হবে না, নির্দেশনা সব কিছু দেওয়া আছে, আপনি সেটা দেখেই আপনি সব কিছু করতে পারবেন, এবং লোকও আছে যে আপনাকে হেল্প করবে। ভেতরে যেতে না যেতেই মনে হচ্ছিল বাংলাদেশ না, এটা বাহিরের কোনো রেল স্টেশন। খুবই ভালো লেগেছে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের জনগণের জন্য যে এটা করেছে, অনেক ধন্যবাদ তাকে। খুবই অল্প সময়ে আমরা মাত্র 10 মিনিটে দিয়াবাড়ি থেকে আগারগাঁও চলে গিয়েছি। এটা আমাদের জন্য অনেক কিছু। টিকিটগুলো হাতে পেয়ে আমরা সবাই খুব খুশি হয়েছি। আর ভেতরে সব কিছু খুবই পরিষ্কার ছিল, খুবই ভালোভাবে সব কিছুই ছিল, খুবই উন্নত মানের। আমাদের প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এতটুকু উপকার করার। আমরা চলে এসেছি মেট্রো রেলের কাছে, সবাই যার যার জায়গা মতো ভেতরে ঢুকে গিয়েছি, বসেছি। আর ওকে দেখেন, ও তো সেই একটা খুশি, দেখলেই বোঝা যাচ্ছে, তাই না? এখানে আমরা যারা গিয়েছি সবাই খুবই এক্সাইটেড ছিল, সবাই ভিডিও করছিল, ব্লগ বানাচ্ছিল, টিকটকও করছিল। সবাই অনেক মজা করেছে। আমরা পরে সবাই জিয়া উদ্যানে চলে গিয়েছি, সেখানেও অনেক ছবি তুলেছি। ঘোরাটা হয়ে গেল এক চান্সে। আর অনেক সেখানে আমার ছোটোবেলা কেটেছে। আমার জন্মস্থান আগারগাঁও শেরেবাংলা নগর। সকাল না হতে বা বিকালের দিকে সবসময় চলে যেতাম জিয়া উদ্যানে, চন্ডিমা উদ্যানে, সব কিছু দেখে আসতাম, ঘুরে আসতাম। ওনাকে দেখেই বোঝা যাচ্ছে উনি রাতে থেকেই রেডি হয়েছিল, কম্বল টম্বল নিয়ে চলে এসেছে, যে আজকে মিস করবেই না সে। আর আমার ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য অনেক উপকার হবে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। খোদা হাফেজ, ভালো থাকবেন।